হ্যালো এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ। আমরা আমাদের নতুন একটি ব্লগে আবারও চলে আসলাম। ওয়েলকাম টু দ্য ব্রাদার্স ব্লগ। অ্যান্ড আমরা আজকে ব্লগ করার কোনো উদ্দেশ্য ছিল না, তারপরও ভাবলাম অনেকদিন ব্লগ ছাড়ছি না, এই জন্য আমাদের একটা পিকনিক করছি এখানে, সেই উদ্দেশ্যে আপনাদের ভাবলাম একটু শেয়ার করি সবার সাথে। আমরা আজকে বারবিকিউ চিকেন করছি এবং সবাই মিলে অনেক মজা করছি, এটা আপনাদের সাথে সবাইকে দেখাবো। জাস্ট আমাদের বাইরে যাওয়ার অনেক প্ল্যান রয়েছে, কিন্তু এখন এক্সামের জন্য আমরা বাইরে যেতে পারছি না। যদিও আমরা খুব শীঘ্রই বাইরে যেয়ে ব্লগ করবো, আপনাদের নতুন নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। কিন্তু আজকে জাস্ট সবাই মিলে, ভাই ব্রাদাররা মিলে সবাই একটু এনজয় করছি, এটুকুই আপনাদের দেখাবো। হ্যাঁ, তাহলে এই মুহূর্তে আমরা আপনাদের দেখাবো কিভাবে দেশি স্টাইলে বারবিকিউ করা হয় এবং আমাদের একেবারে নিজেদের রেসিপি অনুযায়ী এটা আপনাদের সাথে শেয়ার করব সবাই। এখন আমরা চলে যাব বারবিকিউ দিকে। আমাদের রান্না বাড়া বারবিকিউ করার সব কিছু একেবারে কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে। এ হচ্ছে আমার বড় ভাই চিরঞ্জিত দাদা, তাকে আপনারা করমজল ব্লগে অলরেডি দেখছেন। আবার পরিচয় করে দেবো আমার বন্ধু মিস্টার জয়। হোয়াটসঅ্যাপ গুড পিপল, আমি আশা করি আপনারা আমার ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করবেনই করবেন। থ্যাংক ইউ সো মাচ। আর এই সাইডে আছে অভিক ভিগি অসাধারণ সিঙ্গার। আর এই সাইডে তো আপনাদের দেখিয়েছি আমাদের কুক, যিনি রান্না বান্না করেন, আসলে অসাধারণ একটি ইয়ে করে আমাদের খাওয়াচ্ছেন। যাই হোক, আর এই সাইডে তো যার জন্য আজকের এই সব অ্যারেঞ্জমেন্ট হওয়া সম্ভব হয়েছে, আমাদের সেই ভাই হৃদয়। ভাইয়া কিছু বলো আমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা বারবিকিউ পার্টি করছি, খুব মজা করলাম। ওকে, হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা এটা পরিবেশন করব সুন্দর করে সবার মধ্যে। এই সাইডে আমার সব ভাই ব্রাদার দাদা সবাই আছি আমরা। এখন আমরা আপনাদের সামনে পরিবেশন করব আমরা যেটা রান্না করেছি। এখন হ্যাঁ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া চলছে, কিন্তু পুরো খাওয়া স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, কেমন লাগছে ভাইয়ারা? না, সবাই মিলে একবার বলো কেমন লাগছে। ওয়াও, এই মুহূর্তে আমিও খাচ্ছি কিন্তু আসলে অসাধারণ লাগছে। শীতের সময় এটা, তারপরে গরম গরম পরিবেশনা, আসলে অস্থির। আপনারা থাকলে অবশ্যই মজাটা নিতে পারতেন আমাদের সাথে। ম্যান আমরা এই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করলাম এবং অনেক ঠান্ডা লাগছে, যে জন্য জ্যাকেট পরে নিলাম আর কি। হঠাৎ করে ভাইয়ারা প্ল্যান করছে পিকনিক করবে আর কি, এই জন্য ফোনেও বেশি চার্জ নাই, ফোন দিয়ে পুরো ব্লগটা শ্যুট করা আর কি। এই জন্য ব্লগটা বেশি দূর আমরা কন্টিনিউ করতে পারলাম না, তবুও যত দূর দিচ্ছি আশা করি আপনাদের ভালো লাগবে। এই নেক্সটে বড় ধামাকা আসছে আপনাদের জন্য, সবাই রেডি থাকবেন।